আশা করি সবাই খুব ভালোই আছো। আজকে আমি আবার হাজির হয়েছি তোমাদের সামনে এইচএসসির একটি নতুন কবিতা নিয়ে। আমাদের আজকের কবিতাটি হচ্ছে ব্লো ব্লো দ্য উইন্টার উইন্ড অথবা লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ। অ্যাকচুয়ালি ইট ইজ নট এ পোয়েম, ইট ইজ এ সং। তোমরা সবাই নিশ্চয়ই উইলিয়াম শেক্সপিয়ারের নাম শুনেছ, একজন বিখ্যাত ড্রামাটিস্ট, ওয়ান অফ দ্য গ্রেটেস্ট ড্রামাটিস্ট অফ ইংলিশ লিটারেচার। উইলিয়াম শেক্সপিয়ারের একটি বিখ্যাত নাটক অ্যাজ ইউ লাইক ইটে আমরা এই গানটি পেয়ে থাকি। অ্যাজ ইউ লাইক ইট একটি রোমান্টিক কমেডি বা কমেডি আমরা বলতে পারি, পাস্টোরাল কমেডিও অনেকে বলেন। তো এই রোমান্টিক কমেডি বা পাস্টোরাল কমেডির অ্যাক্ট 2 সিন 7-এ এই গানটি পাওয়া যায়। তো যা হোক, বিফোর গোয়িং থ্রু দ্য পোয়েম অর থ্রু দ্য সং লাইন বাই লাইন, আই ওয়ান্ট টু ডিসকাস দ্য সেটিং অফ অ্যাজ ইউ লাইক ইট। আমরা যদি অ্যাজ ইউ লাইক ইটের কোন কনটেক্সটে গানটি রচনা করা হয়েছিল বা গানটি গাওয়া হয়েছিল সেই বিষয়টি যদি আমরা একটু জেনে নিই, তাহলে এই কবিতা বা এই গানটি বুঝতে আমাদের অনেকটি সহজ হবে। উইলিয়াম শেক্সপিয়ার সম্বন্ধে একটু বলে নিই প্রথমে, যে উইলিয়াম শেক্সপিয়ার আসলে হি হ্যাজ রিটেন 36 প্লেজ, এবং এর মধ্য দিয়ে তিনি তার মাস্টারি প্রদর্শন করেছেন সমগ্র ইংলিশ লিটারেচারে। তাছাড়াও তিনি প্রায় হি হ্যাজ কম্পোজড 154 sonnets, and these sonnets says about his greatness as a poet. কবি হিসেবে তার যে মহত্বটা সেটা আসলে এই 154টি সনেটের মধ্য দিয়েও আমরা অনেকটা বুঝতে পারি। শেক্সপিয়ার সম্বন্ধে আসলে খুব বেশি বলার কিছু নেই, আমরা সবাই জানি যে কত বড় একজন কবি বা নাট্যকার তিনি ছিলেন। তো যাই হোক, আমরা এই বিষয়ে বিস্তারিত না গিয়ে আমরা কবিতাতে চলে যাব। তার পূর্বে আমি যে বিষয়টি বলছিলাম, যে ইন হুইচ কনটেক্সট দ্য সং ওয়াজ সাং, আই শুড ডিসকাস ইট। অ্যাজ ইউ লাইক ইট একটি রোমান্টিক কমেডি, আমি আগেই বলেছি। এই অ্যাজ ইউ লাইক ইটে কিছু ইম্পর্ট্যান্ট ক্যারেক্টারের মধ্যে ছিলেন ডিউক সিনিয়র, ডিউক ফ্রেডরিক। তো ডিউক সিনিয়র ওয়াজ দ্য লিগ্যাল কিং। ডিউক সিনিয়র ছিলেন সত্যিকারের যিনি রাজা, আইনসম্মত যে রাজা ছিলেন। অ্যান্ড হিজ ইয়াঙ্গার ব্রাদার ওয়াজ ডিউক ফ্রেডরিক, এবং তার ছোটো ভাই ছিলেন ডিউক ফ্রেডরিক, যাকে আমরা ডিউক জুনিয়রও বলি। ডিউক ফ্রেডরিক ছিলেন। তো ডিউক ফ্রেডরিক তিনি ষড়যন্ত্র করছিলেন যে কিভাবে তিনি ডিউক হতে পারেন, দ্যাট মিন্স কিভাবে তিনি থর্ন বা সিংহাসন পেতে পারেন। অ্যান্ড টু গেট হিজ ইল মোটিভ সাকসেসফুল, হি বেনিশড দ্য লিগ্যাল কিং অর লিগ্যাল ডিউক সিনিয়র। আর তিনি তার এই যে তার স্বপ্ন চরিতার্থ করার জন্যে ডিউক ফ্রেডরিক তিনি তার আপন বড় ভাই ডিউক সিনিয়রকে নির্বাসনে পাঠিয়ে দেন। আর সেই নির্বাসনে পাঠানো হয় ফরেস্ট অফ আর্ডেনে। ফরেস্ট অফ আর্ডেন, এটা নিয়ে একটু কন্ট্রোভার্সি রয়েছে ক্রিটিকদের কাছে। কেউ কেউ বলে থাকেন আসলে ফরেস্ট অফ আর্ডেনটি হচ্ছে ইংল্যান্ডে, আবার কেউ কেউ মনে করে থাকেন যে এই সেটিংটা হচ্ছে ফ্রান্সে। তো যাই হোক, ফরেস্ট অফ আর্ডেন অনেকে মনে করে থাকেন যে দিস ওয়াজ দ্য সারাউন্ডিং এরিয়া অফ শেক্সপিয়ার্স বার্থ প্লেস স্টার্টফোর্ড। তো এটাকে মনে করা হয় আর কি। তো যাই হোক, আমরা কবিতাতে চলে যাব। তার পূর্বে আমরা জাস্ট এই বিষয়টি একটু বুঝে নিই যে এই গানটি গাওয়া হয়েছিল সেই ফরেস্ট অফ আর্ডেনে। যখন ফরেস্ট অফ আর্ডেনে ডিউক সিনিয়র নির্বাসিত হয়ে গেলেন, তারপর তার মনে হচ্ছিল যে দো হি ইজ লিভিং ইন দ্য ফরেস্ট বাট হি ইজ নট আনহ্যাপি অ্যাট অল। তিনি আসলে তার মানে হি ওয়াজ হ্যাবিচুয়েটেড ইন প্যালেস লাইফ। তিনি সেই রাজপ্রাসাদে থাকতে অভ্যস্ত ছিলেন এবং সেই শান শৌকতের মধ্য দিয়ে তিনি জীবনযাপন করতে অভ্যস্ত ছিলেন। কিন্তু তার পরবর্তীতে যখন তিনি ফরেস্ট অফ আর্ডেনে তাকে নির্বাসিত করা হলো উইথ হিজ কোর্টিয়ার্স, তার যেই সভাসদ যারা ছিল, তার আরও সাথে অনেক কম্পেনিয়ন ছিলেন, তাদের সবাইকেই একসাথে নির্বাসনে পাঠানো হয়েছিল। কিন্তু সেই ফরেস্ট অফ আর্ডেনেও তারা খুব বেশি দুঃখের দিন কাটাতে হয়নি তাদেরকে, বরঞ্চ তাদের মনে হচ্ছিল দিস লাইফ ইজ মোর বিউটিফুল দ্যান দ্য প্যালেস লাইফ অ্যান্ড দিস লাইফ ইজ মোর জলি দেন দ্য প্যালেস লাইফ। তাদের কাছে এটাই মনে হচ্ছিল যে সেই প্রাসাদে থেকে জীবনযাপনের চেয়ে এই অরণ্যের যে জীবন সেটা মোটেও খারাপ নয়। কারণ প্রাসাদ জীবনের মধ্যে ছিল অ্যাংজাইটি, দ্যাট ওয়াজ কনস্পাইরেসি,
দেয়ার ওয়াজ প্লট, সেখানে ষড়যন্ত্র ছিল, কে কার সিংহাসন দখল করবে, সেই কূট তৎপরতা ছিল। কিন্তু এই ফরেস্ট অফ আর্ডেনে দ্যার ইজ নাথিং লাইক দ্যাট। এই ফরেস্ট অফ আর্ডেনে এগুলো খুঁজে পাওয়া যাবে না। এখানে হয়তোবা ন্যাচারাল কিছু ডিজাস্টারকে ফেস করতে হবে, কিন্তু সেই প্রাসাদের সেই মানুষের যেই কুটচাল সেগুলোকে সহ্য করতে হবে না। এটা ছিল সেখানকার অবস্থা। অ্যান্ড অল দ্য কোর্টিয়ার্স অ্যালং উইথ দ্য ডিউক সিনিয়র ওয়াজ ভেরি হ্যাপি ইন দ্যাট ফরেস্ট লাইফ। তো আমরা বলতে পারি যে এই ফরেস্ট অফ আর্ডেনে ডিউক সিনিয়র সহ তার যে অন্যান্য কম্পেনিয়ন যারা ছিলেন তারা সবাই বেশ জলি মুডে ছিলেন, বেশ মানে প্রফুল্লভাবে তাদের জীবনযাপন করতেছিলেন। তো এটাই ছিল আমাদের ওই গানটির যেই প্রসঙ্গটি। এবং এই গানটি গাওয়া হয়েছে খুব মাইনর একটা ক্যারেক্টার, অ্যাজ ইউ লাইক ইটের, লর্ড এমিয়ান্স নামে আমরা যাকে চিনি। হি ডাজন্ট হ্যাভ এনি ভাইটাল রোল ইন দ্য প্লে। এই নাটকটিতে তার খুব বেশি শক্তিশালী কোনো ভূমিকা নেই, কিন্তু হি হ্যাজ সাং 2 songs ইন দ্য প্লে। এবং এই 2টা সং যিনি গেয়েছেন, এই 2টা গানের মধ্য দিয়ে হি হ্যাজ হেল্প টু ডেভেলপ দ্য প্লট অফ দ্য প্লে। এবং এই 2টা গানের মধ্য দিয়ে তিনি সাহায্য করেছেন এই নাটকের যে প্লটটি, সেই প্লটটিকে আরেকটু ডেভেলপ করতে। তো এই হচ্ছে এই গানের বা এই গানটির প্রসঙ্গটি। সো আমার মনে হয় যে আমার স্টুডেন্টরা বুঝতে পেরেছে যে কোন প্রসঙ্গে গানটি গাওয়া হয়েছিল, যে কোর্ট লাইফ অ্যান্ড দ্য ফরেস্ট লাইফ টু মেক এ কম্প্যারিজন। এই যে কোর্ট তোমার প্রাসাদের জীবন এবং যেই অরণ্যের যে জীবন, এই 2টা জীবনের মধ্যে এটা তুলনা করার জন্য এটা গাওয়া হয়েছিল। আর এটা মূল বিষয়টি হচ্ছে গানের দ্য অ্যাবসেন্স অফ লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ। অ্যাকচুয়ালি এই গানটি তোমরা যদি শুনে থাকো, ইউটিউবে পাবে তোমরা খুঁজলে, তো যদি এই গানটি শোনো তাহলে এই গানটির টিউনটি বলে দিবে দ্যার ইজ ল্যামেন্টেশন, এখানে একটা বিলাপের সুর রয়েছে। এবং শেক্সপিয়ার হেয়ার ল্যামেন্টস ওভার দ্য অ্যাবসেন্স অফ ট্রু লাভ অ্যান্ড ট্রু ফ্রেন্ডশিপ ইন দিস সং। এবং মনে হয় যে শেক্সপিয়ার এখানে আসলে সত্যিকারের প্রেম, সত্যিকারের যে ভালোবাসা এবং সত্যিকারের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের আমাদের বাস্তব জীবনে যে অভাবটা, সেই অভাবটার উপরে তিনি বিলাপ করেছেন। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে শেক্সপিয়ার ইজ ভেরি মাচ এ মডার্ন ড্রামাটিস্ট এবং খুব আধুনিক একজন নাট্যকার ছিলেন তিনি। আমরা আজকাল যারা মুভি দেখি, যারা নাটক দেখি, আমরা খুব ভালোই জানি সং প্লেজ এ ভেরি ইম্পর্ট্যান্ট রোল ইন সিনেমা অর ইন ড্রামা। গান খুব চমৎকার, খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে যে কোনো মুভিতে এবং যে কোনো নাটকে। আমরা হালের যেই মুভিগুলো দেখি, তোমরা অনেকে হিন্দি মুভি দেখে থাকো, তামিল মুভি দেখে থাকো তোমরা, তো বাংলা মুভি দেখে থাকো তোমরা, এবং প্রত্যেকটা মুভিতে দেখতে পাবে যে গান একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা প্লে করে। এবং এই গানগুলো যেই বক্তব্যটি, সেই বক্তব্যটিকে আরও সামনে এগিয়ে নিয়ে যায়। আর উইলিয়াম শেক্সপিয়ার সেই তখনকার সময়েও হি কুড ভেরি ওয়েল আন্ডারস্টুড অ্যাবাউট দ্য ইম্পর্টেন্স অফ দ্য সংস। এবং এই কারণেই তিনি তার নাটকগুলোতেও গানের অনেক ব্যবহার করেছেন। তো যাই হোক, আমরা চলে যাব গানটিতে। লেটস স্টুডেন্টস গো টু দ্য সং লাইন বাই লাইন। চলো আমরা এবার গানটিতে লাইন বাই লাইন আমরা যাচ্ছি। যেহেতু এটা গান, সুতরাং আসলে এই গানটির নামকরণ ওইভাবে করা যায়নি। আমরা আসলে এটা মানে পরিচিতির স্বার্থেই শুধু বলবো যে এটার নাম হচ্ছে ব্লো ব্লো দ্য উইন্টার উইন্ড অথবা লাভ অ্যান্ড ফ্রেন্ডশিপ, তোমরা যে নামে চিনে থাকো। তো আমি আই জাস্ট নাও লাইক টু গো টু দ্য সং ওয়ার্ড বাই ওয়ার্ড অর লাইন বাই লাইন। লেটস গো। ব্লো ব্লো দ্য উইন্টার উইন্ড, thou art not so unkind as man's ingratitude. Thy tooth is not so keen, because thou art not sin, although thy breath be rude. প্রথম যেই আমাদের স্ট্যানজাটি কবিতা আকারে যদি বলি, দেখো প্রথম লাইনের মধ্য দিয়েই শেক্সপিয়ার এখানেই হিজ গ্রেটনেস অ্যাজ এ পয়েট তিনি এটা দেখিয়েছেন তার এই গানটিতে। প্রথমে আমরা পাচ্ছি কি, ব্লো ব্লো দ্য উইন্টার উইন্ড, রিপিটেশন অফ দ্য সেম সাউন্ড, ব্লো ব্লো, একই শব্দের পুনরাবৃত্তি হচ্ছে। আবার দ্যার ইজ এলিটারেশন, ব্লো ব্লো দ্য উইন্টার উইন্ড, উইন্টার উইন্ড, একই প্রনাউন্সিয়েশন আমরা পাচ্ছি, এলিটারেশন আমরা পাচ্ছি। এইভাবে তিনি বিভিন্ন ধরনের লিটারেরি টার্মগুলো তিনি ব্যবহার করেছেন তার এই লেখার মধ্য দিয়ে।
আরেকটা জিনিস এখানে আমরা খুব খুঁজে পাই, সেটা হচ্ছে পার্সনিফিকেশন, ব্যক্তিত্বারোপ। কোনো একটা লাইফলেস অবজেক্টকে এমনভাবে ট্রিট করা যেন সেটা জীবন্ত একটা জিনিস, অ্যানিমেটেড একটা বিষয়। এইভাবে কোনো ব্যক্তির সাথে যেভাবে আমরা কথা বলি সেইভাবে তিনি উইন্টার উইন্ডের সাথে কথা বলছেন, শীতের হাওয়ার সাথে তিনি কথা বলছেন। আমরা বাংলা সাহিত্যেও এর বেশ প্রমাণ পাই। আমি একটু তোমাদের মনে করিয়ে দিচ্ছি, কাজী নজরুল ইসলামের একটা বিখ্যাত কবিতা রয়েছে, বাতায়ন পাশে গুবাক তরুর শাড়ি, এবং এই কবিতাটি যদি তোমরা পড়ো সেখানে তোমরা দেখতে পাবে যে পার্সনিফিকেশন কত চমৎকারভাবে তিনি এখানে বর্ণনা করেছেন। তো এইভাবে প্রায় পৃথিবীর প্রত্যেকটা সাহিত্যেই পার্সনিফিকেশন আমরা দেখতে পাই। তো যাই হোক, আমি কথা বাড়াচ্ছি না, আমরা চলে যাচ্ছি আমাদের মূল কবিতায়। ব্লো ব্লো দ্য উইন্টার উইন্ড। কবি এখানে শীতের হাওয়ার সাথে কথা বলছেন। তিনি শীতের হাওয়াকে বলছেন ব্লো, বইতে থাকো, ব্লো, বইতে থাকো, দাও উইন্টার উইন্ড। দাও, দাও শব্দটি হচ্ছে একটি ওল্ড ফর্ম, ওল্ড ইংলিশ আমরা বলতে পারি দাও। তুমি, ইউ, ইউ যেটাকে আমরা এখন বলি, এটা কাব্যে ব্যবহৃত হয়। দাও উইন্টার উইন্ড, বলছেন যে ব্লো ব্লো দ্য উইন্টার উইন্ড, বইতে থাকো তুমি শীতের হাওয়া। দাও আর্ট নট সো আনকাইন্ড, আবার ব্যবহার করছে দাও, দাও অর্থ কি বললাম? তুমি। দাও আর্ট, এখানে আর্ট শব্দটি আসলে আর্ট না, আর্ট হচ্ছে আর। ইউ আর, ইউ আরটাকে কাব্যে এভাবে ব্যবহার করা হয়েছে, দাও আর্ট। দাও আর্ট নট সো আনকাইন্ড, তার মানে হচ্ছে ইউ আর নট সো আনকাইন্ড, তুমি ততটা নির্দয় নও। অ্যাজ ম্যানস ইন গ্র্যাটিটিউড, ইনগ্র্যাটিটিউড অর্থ হচ্ছে অকৃতজ্ঞতা। তুমি কতটা নির্দয় নও, শীতের হাওয়াকে কবি বলছেন যে তুমি ততটা নির্দয় নও। অ্যাজ ম্যানস ইন গ্র্যাটিটিউড, মানুষের অকৃতজ্ঞতার মতো তুমি ততটা নির্দয় নও। তার মানে দ্য পোয়েট হিয়ার ওয়ান্টস টু মেক এ কম্প্যারিজন বিটুইন হিউম্যান বিং অ্যান্ড উইন্টার উইন্ড। কবি এখানে শীতের হাওয়া এবং মানুষের মধ্যে একটি তুলনা করতে চেয়েছেন। কবি এখানে এটাই বলতে চেয়েছেন যে শীতের হাওয়া তুমি বইতে থাকো, আরও জোরে বইতে থাকো, কারণ তুমি ততটা নির্দয় নও যতটা মানুষের অকৃতজ্ঞতা। মানুষ তার অকৃতজ্ঞতা প্রদর্শনের মধ্য দিয়ে যতটুকু নির্দয়তা আমাদের সমাজে প্রদর্শন করে, তুমি শীতের হাওয়া ততটা নির্দয় নও। আমি এখানে আরেকটু বিষয় অ্যাড করে নিই। উইন্টার উইন্ড যদি আমরা আমাদের বাংলাদেশের কনটেক্সটে চিন্তা করি তাহলে আসলে বিষয়টা আমরা খুব বেশি আমরা গভীরে যেতে পারবো না। আমাদের কাছে উইন্টার ইজ ফর ভ্যাকেশন। তোমরা জানো যে আমরা শীতকালে আমরা উই আর রেডি টু গো ফর আউটিং। আমরা শীতকালে দেখা যায় যে বিভিন্ন ভ্যাকেশানে আমরা বেড়াতে যাই, বিভিন্ন ট্যুরিস্ট স্পটগুলোতে আমরা টাইম স্পেন্ড করি। কিন্তু ইংল্যান্ডের কনটেক্সটে উইন্টার উইন্ডটা আসলে ততটা সুখকর নয়। দ্যার ইজ ফ্রস্ট, এবং মানে উইন্টার ইজ সো মাচ উইথ বিটার এক্সপিরিয়েন্স। এখানে শীত খুব তিক্ত অভিজ্ঞতা নিয়ে আসে মানুষের জন্যে। তো কবি এখানে এই কথাটিই বলতে চাচ্ছেন যে শীতের হাওয়া তুমি ততটা নির্দয় নও। যদিও জানি যে ইংল্যান্ডে শীত খুব তিক্ততা নিয়ে আসে, তারপরেও তিনি বলছেন শীতের হাওয়া তুমি ততটা নির্দয় নও যতটা মানুষের অকৃতজ্ঞতা। তারপরের লাইন, দাই টুথ ইজ নট সো কিন। দাই, দাই শব্দটি এই যে সেই দাওয়ের মতোই, দাও তুমি, দাই হচ্ছে তোমার, দাই অথবা দাইন দুটা শব্দের অর্থই হচ্ছে তোমার। আবার এটাকে দি বলা যায়, দি হচ্ছে তোমাকে। আমি আবার বলছি, দাও তুমি, দাই তোমার বা দাইন তোমার, আর দি THEE এই দি হচ্ছে তোমাকে। এগুলা ওল্ড ইংলিশ ফর্ম এবং কাব্যে ব্যবহৃত হতো মূলত। তো যাই হোক, দাই টুথ ইজ নট সো কিন, তোমার দাঁত ইজ নট সো কিন, কিন বলতে এখানে শার্প, ধারালো, তোমার দাঁত ততটুকু ধারালো নয়। বিকজ দাও আর্ট নট সিন, আবার আর্ট শব্দটি ব্যবহার হয়েছে, তোমরা নিশ্চয়ই চিনতে পেরেছো এখানে আর্ট কিভাবে ব্যবহৃত হচ্ছে। আর্ট হচ্ছে এখানে আর। বিকজ দাও আর্ট নট সিন, বিকজ ইউ আর নট সিন, কারণ তোমাকে দেখা যায় না, ইউ আর নট ভিজিবল। শীতের হাওয়াকে বলছেন যে কবি যে তোমার দাঁত ততটা ধারালো নয় কারণ তুমি ভিজিবল নও, তুমি দৃশ্যমান নও, তোমাকে দেখা যায় না। অলদো দাই ব্রিথ বি রুড, দাই ব্রেথ বি রুড, যদিও দাই ব্রেথ বি রুড, যদিও তোমার নিঃশ্বাস, ব্রেথ হচ্ছে কি নিঃশ্বাস, যদিও তোমার নিঃশ্বাসটাও রূঢ়। শীতের হাওয়াকে বলছেন শীতের হাওয়ার নিঃশ্বাস, এই যে পার্সনিফিকেশন,
শীতের হাওয়ার তো নিঃশ্বাস হতে পারে না, নিঃশ্বাস হয় মানুষের, কিন্তু দ্য পয়েট হিয়ার ওয়ান্টস টু ট্রিট উইন্টার উইন্ড অ্যাজ হিউম্যান বিং। এখানে কবি শীতের হাওয়াকে মানুষের মতোই তিনি বর্ণনা করছেন, যে তোমার নিঃশ্বাসটা তত নির্দয়, ততটুকু রূঢ় নয়। এই ছিল আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জাটি। তো আমার ফার্স্ট স্ট্যাঞ্জাটিতে তাহলে কি বুঝলাম, কবি উইন্টার উইন্ডকে বলছেন যে তুমি বইতে থাকো, ব্লো ব্লো, বইতে থাকো তুমি শীতের হাওয়া। কেন বইতে থাকো? কারণ তুমি ততটা নির্দয় নও মানুষের ইনগ্রেটিচিউডের মতো, মানুষের অকৃতজ্ঞতার মতো। এবং আরও বলছেন যে তোমার যে তোমার দাঁতগুলো ততটুকু শার্প নয়, ততটুকু কিন নয়, ততটুকু ধারালো নয়। এবং তোমার যে নিঃশ্বাস, যদিও সেই নিঃশ্বাসটা কখনো রূঢ়, যেই শীতের হাওয়াটা কখনো আমাদের কষ্ট দেয়, কখনো রূঢ় তোমার নিঃশ্বাস, তারপরেও তুমি ততটুকু নির্দয় নও, তোমার দাঁত ততটুকু ধারালো নয়, কারণ তুমি দৃশ্যমান নও। এই হচ্ছে আমাদের ফার্স্ট স্ট্যাঞ্জা। সো লেটস গো টু দ্য সেকেন্ড স্ট্যাঞ্জা। হেই হো সিং হেই হো unto the green holly, most friendship is feigning, most loving mere folly. Then hey ho the holy, this life is most jolly. এই স্ট্যাঞ্জাটি আসলে here is the expression of happiness, আনন্দের বহিঃপ্রকাশ ঘটছে এই স্ট্যাঞ্জাটিতে। হেই হো সিং হেই হো, খুব অর্থ বহন করছে না এই শব্দগুলো। আমরা দেখা যায় যে অনেক সময় গানের ক্ষেত্রে লা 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 এই টাইপের বিভিন্ন শব্দ ব্যবহার করি, যে শব্দগুলো আসলেই খুব মিনিং বিয়ার করে না, আনন্দের প্রকাশের জন্য এই শব্দগুলো ব্যবহৃত হয়। তো এখানেও কবি এই শব্দগুলো আনন্দ প্রকাশের জন্যই ব্যবহার করেছেন। বলছেন যে হেই হো সিং হেই হো আনটু দ্য গ্রিন হলি। আনটু শব্দটা হচ্ছে টুয়ার্ডস, দিকে, যে তুমি বইতে থাকো সেই গ্রিন হলি, সবুজ বনানি পর্যন্ত, সবুজ পাতা গুল্ম পর্যন্ত বইতে থাকো, সবুজ পাতা গুল্মের দিকে বইতে থাকো। মোস্ট ফ্রেন্ডশিপ ইজ ফেইনিং, বেশিরভাগ বন্ধুত্ব হচ্ছে ফেইনিং। ফেইনিং শব্দের হচ্ছে প্রিটেনশন বা ভান করা। বেশিরভাগ বন্ধুত্বই হচ্ছে ভানভনিতা বা নকল, ফেক। মোস্ট লাভিং মেয়ার ফলি, আর বেশিরভাগ ভালোবাসাই হচ্ছে ফলি বা বোকামি। দেন হেই হো দ্য হোলি, দিস লাইফ ইজ মোস্ট জলি। সে আবার এক্সপ্রেশন অফ হ্যাপিনেস। তাহলে বইতে থাকো, এই জীবনটাই সবচাইতে মধুর, এই জীবনটাই সবচাইতে আনন্দের। হিয়ার ইজ দ্য এক্সপ্রেশন দ্যাট দিস লাইফ অফ ফরেস্ট অফ আর্ডেন। তোমাদের নিশ্চয়ই মনে আছে, আমি লেকচারের শুরুতেই বলেছিলাম যে এই গানটি কিন্তু গাওয়া হচ্ছে ফরেস্ট অফ আর্ডেনে, এবং এই ফরেস্ট অফ আর্ডেনের তাদের যেই হ্যাপিনেস, তাদের সেই প্রাসাদ জীবন থেকে বের হয়ে এসে যে একটা মুক্তির স্বাদ, ভালো লাগা, আসলে সুখ যেই বিষয়টি সেটি শুধু প্রাসাদেই সীমাবদ্ধ থাকে না। হ্যাপিনেস ডাজ নট ডুয়েল ইন প্যালেস অনলি। সুখ শুধুমাত্র প্রাসাদেই বসবাস করে না, সেই বনাঞ্চলেও সুখ বসবাস করে। আমরা আমাদের ফোক সঙের মধ্যে অনেক সময় খুঁজে পাই এই ধরনের ফিলিংগুলো, যে টাকা পয়সায় শান্তি নাই রে, শান্তি গাছতলায়। ফিলিংটা লাইক দিস, এ ধরনেরই মনে হয় অনেক সময়, যে শান্তি আসলে টোটালি এটা মানসিক একটা বিষয়। তুমি যদি শান্তিকে বহন করতে পারো, তুমি যদি হ্যাপিনেসকে বহন করতে পারো, ইট উইল ফলো ইউ, এটা তোমাকে অনুসরণ করবে। তো যাই হোক, এখানে আসলে ফুল অফ হ্যাপিনেস এই স্ট্যাঞ্জাটি, আনন্দের বহিঃপ্রকাশ ঘটছে এখানে। আশা করি এই স্ট্যাঞ্জাটি তোমরা বুঝতে পেরেছ। আই উড লাইক টু গো টু দ্য লাস্ট স্ট্যাঞ্জা অফ দ্য সং। ফ্রিজ ফ্রিজ দাও বিটার স্কাই। ফ্রিজ শব্দের অর্থ হচ্ছে জমে যাও। কবি বলছেন যে জমে যাও, জমে যাও, দাও বিটার স্কাই, তুমি তিক্ত আকাশ, জমে যাও, আরও মেঘ করো, আরও তুমি কালো হয়ে যাও, আরও জমে যাও। দ্যাট ডস্ট নট বাইট সোনাই। ডস্ট শব্দটি দেখো, ডস্ট শব্দটি আসলে ডাজের একটি কাব্যিক রূপ। এখানে টু মেক দ্য রিদম, একটা সুর বা ঝংকার তৈরি করার জন্য এটি ব্যবহার করা হয়েছে। দ্যাট ডস্ট নট বাইট সোনাই, বাইট দংশন করা বা কামড় দেওয়া, যে তোমার কামড়টা ততটা কাছাকাছিও নয়, নাই কাছাকাছি, বা তোমার যে কামড়, তুমি যে শীতের হাওয়া, তোমার যে কামড় সেই, বা তুমি যে তিক্ত আকাশ, তুমি আরও জমে যাও, তোমার যে কামড় সেটা ততটুকু নয়। অ্যাজ বেনিফিটস ফরগট। বেনিফিট শব্দের অর্থ কি? উপকার। বেনিফিটস ফরগট, উপকার ভুলে যাওয়া বা অকৃতজ্ঞতার মতো তোমার কামড় ততটা ধারালো নয়, কষ্টের নয়। দো দাও ওয়াটার্স অর্প। যদিও
দাও তুমিও, দ্য ওয়াটার্স অর্ব তুমিও কি করতে পারো, ওয়ার্ব শব্দের অর্থ মুচড়ে দেওয়া, দুমড়ে দেওয়া, তুমিও কি করতে পারো যে পানিকে দুমড়ে দিতে পারো। আমরা জানি যখন প্রচণ্ড কালো মেঘ করে আকাশে, যখন প্রচণ্ড ঝোড়ো হাওয়া বয়ে যায়, তখন নদী বা সাগর উত্তাল হয়ে ওঠে, পানিকে দুমড়ে মুচড়ে দিয়ে যায় মনে হয়। তো কবি এটাই বলছেন যে তুমি আরও জমে যাও এবং তোমার শক্তি রয়েছে কি করার, ওয়াটার্স ওয়ার্ব, যে পানিকে দুমড়ে দেওয়ার, পানিকে মুচড়ে দেওয়ার শক্তি তোমার রয়েছে। দ্য স্টিং ইজ নট সো শার্প, কিন্তু তারপরেও তোমার যে স্টিং, তোমার যে কামড়, তোমার যে দংশন, স্টিং শব্দের অর্থ হচ্ছে দংশন বা কামড়, তোমার যে দংশন ইজ নট সো শার্প, শার্প শব্দের অর্থ হচ্ছে ধারালো, তোমার কামড় ততটা ধারালো নয়, তোমার কামড় ততটুকু কষ্টের নয়। এজ ফ্রেন্ড রিমেম্বার্ড নট, বন্ধুর মনে না রাখার মতো, বন্ধু যদি ভুলে যায় এটা যতটুকু কষ্ট দেয়, তুমি তিক্ত আকাশ, তুমি জমে যাও, তোমার যেই কষ্টটি, তোমার যেই ফোর্স, তোমার যেই শক্তি, সেই শক্তিটা ততটুকু কষ্ট মানুষকে দিতে পারে না যতটুকু কষ্ট দিতে পারে প্রিয় বন্ধুর ভুলে যাওয়াটা। হেই হো সিং হেই হো আন টু দ্য গ্রিন হলি, এবং সবশেষে কবি ওয়ান্টস টু রিটার্ন টু দ্য জলি মুড, আবার সেই জলি মুডেই ফিরে যেতে চাচ্ছেন। হেই হো সিং হেই হো আন টু দ্য গ্রিন হলি, যে সেই উল্লাস প্রকাশ পাচ্ছে যে বইতে থাকো সেই সবুজ বনানীর পথ ধরে। তো এইভাবেই তিনি গানটি গেয়েছেন এখানে। তো সো লেটস ডিসকাস দ্য সং এগেইন। চলো গানটি আবার আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আর একটু আলোচনা করে নিই। গানটির মূল প্রতিপাদ্য বিষয়টি কি, মূল কি ভাবনাটিকে নিয়ে গানটি রচনা করা হয়েছে। আমি প্রথমেই বলেছি লেকচারের শুরুতেই যে দ্য সং ওয়াজ সাং টু ডেসক্রাইব অর টু লেমেন্ট ওভার দ্য অ্যাবসেন্স অফ ট্রু লাভ অ্যান্ড ট্রু ফ্রেন্ডশিপ। আমাদের বাস্তব জীবনে আমরা জানি যে বর্তমানে মেকানিক্যাল সোসাইটিতে সত্যিকারের প্রেম, সত্যিকারের ভালোবাসা এবং সত্যিকারের যে বন্ধুত্ব, সেই বন্ধুত্বের অনেক অভাব রয়েছে, অনুপস্থিতি রয়েছে। এবং শেক্সপিয়ার তার কন্টেম্পোরারি পিরিয়ডে এটা খুব বুঝতে পেরেছিলেন, এবং তিনি এটাও বুঝতে পেরেছিলেন দিস ইজ নট ফর দ্যাট টাইম অনলি অ্যান্ড দিস ইজ ফর দ্য আপকামিং টাইম অলসো। এবং তিনি সেই মডার্ন চিন্তাধারা থেকেই এগুলো রচনা করে গেছেন। এই কারণেই আমরা শেক্সপিয়ারকে সবসময়কার কবি হিসেবে মনে করতে পারি, সবসময়কার সর্বাধুনিক কবি হিসেবে আমরা বা নাট্যকার হিসেবে আমরা তাকে মনে করতে পারি। তো সেই ফিলিংটা এখনও আমাদের মাঝে রয়েছে যে সত্যিকারের প্রেম, সত্যিকারের ভালোবাসা এবং সত্যিকারের বন্ধুত্বের যে অভাব, সেই অভাবটাই ফুটে উঠেছে এই গানের মধ্য দিয়ে। এবং এই গানটিতে কবি এটাই বোঝাতে চেয়েছেন। পাশাপাশি যখন আমরা অ্যাজ ইউ লাইক ইটের কনটেক্সটে এই গানটিকে আমরা ভেবে নিই, তখন আমরা বুঝতে পারি এটি যে সেই প্রাসাদ জীবন বা কোর্ট লাইফ বা প্যালেস লাইফ ইজ নট সো মাচ নেসেসারি ফর বিং হ্যাপি। একটা মানুষের সুখী জীবন যাপন করার জন্যে সেই প্রাসাদে বসবাস করতে হবে, দ্যাট ইজ নট অ্যাকচুয়ালি নেসেসারি। এবং সেই অরণ্যে, ফরেস্ট অফ আর্ডেনে থেকেও স্বাধীনতার স্বাদ, সুখের স্বাদ, আনন্দের স্বাদগুলো পাওয়া যায়। এবং ডিউক সিনিয়র তার কোর্টিয়ারদেরকে নিয়ে খুব ভালোভাবেই সেটা ফিল করতে পেরেছিলেন ফরেস্ট অফ আর্ডেনে বসে থেকে। এবং আমাদের সেই বর্তমান প্রেক্ষিতেও আমরা সেই বিষয়টিকে খুব ভালোভাবে অনুধাবন করতে পারি। তো যাই হোক, আমি কবিতার শেষ প্রান্তে চলে এসেছি। কবিতার মেসেজটি থাকবে আবারও যে আমরাও যেন সত্যিকারের প্রেম, সত্যিকারের ভালোবাসা, সেগুলোর সন্ধানে থেকে আমাদের সমাজ ভরে উঠুক সত্যিকারের প্রেম, সত্যিকারের ভালোবাসায়, এবং বন্ধুত্ব ফিরে পাক তার সর্বোৎকৃষ্ট রূপ। আমরা এটাই দেখতে চাই আমাদের সমাজে। স্টুডেন্টদের প্রতি আমার মেসেজটি হচ্ছে যে তোমরা কবিতাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো আশা করি। নাও ট্রাই টু রাইট এ থিম অফ দ্য পোয়েম উইথ ইউর ওন ওয়ার্ডস। তোমরা প্রতিবারের মতোই বলি যে আমি আসলে এই লেকচারগুলোর মধ্য দিয়ে থিম আমি দেইনি, কারণ আমি চাচ্ছি যে আমার স্টুডেন্টরা তারা নিজেরা লেখার একটা প্র্যাকটিস করুক, নিজেরা চেষ্টা করুক। আর কবিতাগুলো শুধুমাত্র পরীক্ষায় নাম্বার পাওয়ার জন্য যে শুধু তাই নয়, আফটার রিডিং দিস সং অর দিস পোয়েম ইউ উইল গ্রো আ লাভ ফর লিটারেচার। আমি আশা করি যে তোমরা সাহিত্যের প্রতি একটা ভালোবাসা তোমাদের ভিতরে গ্রো করবে এবং সেটি তোমাদের সারা জীবনে পজিটিভ কিছু থিঙ্কিং নিয়ে আসবে, আমি সেটা বিশ্বাস করি। তো এবং আমার পরবর্তী কোনো ক্লাসে হয়তো বা তোমরা যদি সমস্যা ফিল করো আমাকে জানালে আমি সেটার থিমগুলো নিয়ে আবার নতুন কোনো ক্লাস করার চেষ্টা করব। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
টেক কেয়ার, আল্লাহ হাফেজ।